আসসালামু আলাইকুম সবাইকে। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আরবিএ ব্লগস। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশ বা অন্যান্য দেশের মতো মরুভূমি দেশে কিন্তু সবসময় বৃষ্টি হয় না। এই বৃষ্টিটা শুধু দেখা যায় শীতের শেষের দিকেই। রাতের অন্ধকারে দেখতেই পাচ্ছেন মেঘলা দিনের আকাশটা কতটা সুন্দর দেখাচ্ছে। আমরা এখন বেরিয়েছি শপিং করতে। আর কি শপিং করতে বেরিয়েছি তা তো এখন দেখতেই পাবেন। এখানে প্যাকেট অথবা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমি আজকে কি শপিংয়ের কথা বলছি। মার্কেটে যাওয়ার কিছুক্ষণ পর ঘুরে ফিরে চয়েস করতে করতে অনেকটা সময় লেগে যায়। তারপর এখন আমাদের চয়েস করা হয়ে গিয়েছে এবং এখন আমরা বিলটা পে করছি। বাইরের দেশগুলোতে বড় থেকে ছোট দোকান সবগুলো দোকানেই এরকম প্রিন্ট আউট করা বিল পে করার সিস্টেম থাকে। ফাইনালি আমাদের বাসায় নতুন সদস্য চলে এসেছে। এখনকার যুগে মোবাইলকে ঘরের নতুন সদস্যই বলা চলে। কারণ হচ্ছে আমরা আমাদের লাইফস্টাইলটাকে মোবাইলের উপর বা মোবাইলের সাথে অনেকটাই নির্ভর করে রেখেছি। আমাদের নতুন সদস্যটাকে ওপেন করেই ফেললাম। আর আমাদের এই নতুন সদস্যটার নাম হচ্ছে আইফোন 13 প্রো ম্যাক্স। আইফোন 13 প্রো ম্যাক্সের 4টা কালার আছে। এখান থেকে আমরা গোল্ডটাকে চুজ করেছি। আমরা যে আইফোনটা নিয়েছি সেটাতে 256 জিবি স্পেস রয়েছে। আইফোন তো দেখানো হয়ে গেল, আর আইফোনের স্পেশালিটি তো নতুন করে বলার মতো কিছু নেই। আইফোনের স্পেশালিটি তো সবাই জানে। এখন আমি আপনাদের সাথে আইফোনের সিক্রেট বিষয়গুলো শেয়ার করব। আইফোন 13 প্রো ম্যাক্স আর 256 জিবি স্পেস সহ আমরা এই মোবাইলটা কিনেছি। কিন্তু এটার সাথে কোনো অ্যাডাপ্টার নেই, কোনো হেডফোন নেই বা কোনো মোবাইলের কভারও নেই। আমি এই বক্সটা খুলে শুধু সিম খোলার একটা পুশ পিন, একটা অ্যাপেল স্টিকার আর একটা ইউএসবি তার পেয়েছি। এই মোবাইলটার সাথে এক্সট্রা যা যা অ্যাক্সেসরিজ লাগে সব কিছুই আমাদেরকে আলাদা করে কিনে নিতে হয়েছে। মোবাইলটা চার্জ দেওয়ার জন্য আলাদা করে অ্যাডাপ্টার, তারপর মোবাইলে যে ব্যাক কভার থাকে সেটা, ক্যামেরা কভার, স্ক্রিন প্রোটেকশন সব কিছুই আমরা আলাদাভাবে কিনে নিয়েছি। আইফোনের চার্জারটা একসাথেই বানানোও থাকে, আবার আমাদেরকেও কেনার সময় একসাথেই কিনতে হয়। তাহলে এটাকে আবার আলাদা করে কেনার এই ঝামেলাটা করার কোনো মানেই হয় না। আমি এখানে র্যাপটিকের 3-in-1 কভার, তারপর স্ক্রিন প্রোটেক্টর, এগুলো সবগুলো একসাথে থাকে সেটাই কিনে নিয়েছি। এই ফার্স্ট টাইম আশিক আইফোন 13 প্রো ম্যাক্সটাকে ইউজ করছে। সে এখনও আইফোনের স্পেশালিটিটা কি সেটা বোঝে না। সে ভাবছে এটা তো শুধু একটা মোবাইলই। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।